হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আর এখন হচ্ছে সময় 9টা 8। আর হচ্ছে আমি এখন হচ্ছে মিরপুর 2 পানির লেন। তো আমি হচ্ছে একজন প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাব। তো ওনার সাথে কথা হয়েছে, উনি ওনার লোকেশনে আছেন। আর এখন আমি ওনাকে পিক করতে যাচ্ছি, বাকিটা হচ্ছে পরে কথা হবে। আর ওনার লোকেশনে যেতে হচ্ছে আমার 3 মিনিট লাগবে। আমরা পিক আপ লোকেশনের কাছাকাছি আছি। এখন দেখা যাক উনি আসতে কতক্ষণ লাগে। চলে আসছি। এখন হচ্ছে ওনাকে একটা মেসেজ দিয়ে রাখি যে উনি কই আছে। ওয়েলকাম ব্যাক অ্যাগেন। আর আমার ভাইয়াকে পিক আপ করা কমপ্লিট। আর এখন হচ্ছে আমরা আছি হচ্ছে 60 ফিটের রাস্তায়। সো ওনার চয়েসেবল রুট হচ্ছে উনি এখান থেকে 60 ফিট হয়ে তারপরে বিদেশরণী হয়ে বের হয়ে তারপর ওনার ডেস্টিনেশন যাবে। সো আমাদের যাওয়ার ডেস্টিনেশন পয়েন্টটা ছিল হচ্ছে তেজগাঁও গুলশান রিং রোড। আল্লাহ, খুব খারাপ অবস্থা। রাত 9:30 বাজে, প্রায় 9:30 বাজে, এখন রাস্তায় জ্যাম। আমরা চলে আসছি হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে। আর এখান থেকে হচ্ছে বিষয়টি চলে যাবে প্ল্যান আছে, তার সামনে হচ্ছে সিগন্যাল। তো একটু পরে ফিরে আসছি আমরা। আর আমরা চলে আসছি হচ্ছে এখন বিদেশ সরণি সামনে। মনে হচ্ছে বোঝা একটা বড় সিগন্যাল পাবো। দেখা যাক এখন আমরা যাইতে দেখি সিগন্যাল ছাড়ে কিনা। যদি সিগন্যাল সিগন্যাল ছাড়বে টান দিতে হবে ঘন্টা। সিগন্যাল ছাড়েনি ছাড়েনি। আমরা চলে আসছি হচ্ছে এখন বিজয় সরণি ফ্লাইওভারে। আর ওইখানে স্পিড আপ করেও লাভ হয় নাই, আমরা যে মার্কে ছিলাম। সো আমরা বিজয় সরণি ফ্লাইওভার থেকে নেমে গিয়েছি। এখন হচ্ছে যাবো হচ্ছে তেজগাঁওর দিকে। আর সামনে যাই, ডানে যেয়ে আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাব। আর হচ্ছে ভাইয়াকে নামাই দেওয়া শেষ, এখন হচ্ছে আর একটা ট্রিপ আসছে। তো হচ্ছে আমি ওনাকে পিক করে আর আমি পিক করব সামনে থেকেই। ওনার লোকেশন দেখাচ্ছে আর হচ্ছে একটু সামনে ওনার লোকেশন। এখন দেখা যাক কোথায় কোথায় কোথায়। এখনও ছাড়ছি হচ্ছে তেজগাঁওয়ে। তো আমাদের যে পিক আপ করার কথা ওনাকে পিক আপ করা হয়েছে। সো হচ্ছে ভাইয়া যাবে হচ্ছে মহানগর প্রজেক্ট, যেটা হচ্ছে আপনার খাদের ঝিলের সাথেই। চলে 65 ভাইয়া। আর আমি হচ্ছে এখন আছি হচ্ছে মধুবাগের কাছাকাছি। সো যে আমার যে লাস্ট ট্রিপটা ছিল ওনাকে হচ্ছে আমার ড্রপ করা কমপ্লিট। আর হচ্ছে এখন যাবে হচ্ছে পেট্রোল পাম্পে তেল নিতে হবে। বেশ। আর
যেটুকু আসলে দিয়ে হবে, কারণ হচ্ছে এত রিস্ক থেকে যাচ্ছি না, কালকে পর্যন্ত সন্ধ্যে নিয়ে রাখবো। তো আজকে হচ্ছে আমি বের হয়েছি বিকেল 5টার দিকে, 5টার, হ্যাঁ 4টা 5টার দিকে, 4:30 থেকে 5টার দিকে বের হয়েছি। সো টোটাল ট্রিপ দিয়েছি হচ্ছে 6টার মতো। আর 5টা থেকে এখন বাজে রাত 10টা, 6, 7, 8, 9, 10 ঘন্টা, 10 ঘন্টা না, 5 ঘন্টায় হচ্ছে আমার ট্রিপ দিয়েছে হচ্ছে 5টা। আর হচ্ছে আমার আজকে টোটাল ইনকাম হচ্ছে 680 টাকা, আজকে দিনে টোটাল ইনকাম। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আশা করি হচ্ছে আপনাদের কাছে আজকের এই ব্লগ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।